গুড ইভিনিং, আমি ডক্টর এম আই খান, ডাইরেক্টর অফ ওয়েল কেয়ার নার্সিং বারুইপুর। আজকে আমরা আরেকটি খবরের জন্য আজকে লাইভে আসলাম। পেশেন্ট নেম ইয়াসমিন খাতুন। এই পেশেন্টটি 30 তারিখে আমাদের এখানে অ্যাডমিট হয়েছিল। পেশেন্টটি খুব খারাপ কন্ডিশন, ভেন্টিলেশনে ছিল এবং নোরাট সাপোর্টে পেশেন্টটি আসে কলকাতা থেকে, একটা বেসরকারি হসপিটাল থেকে। আচ্ছা ডাক্তার বলুন কেমন কন্ডিশনে ছিল? আমাদের ডক্টর অরুণ নস্কর আছেন এবং ডক্টর শহীদুল হালদার আছেন। আপনারা বলুন কেমন কন্ডিশনে পেশেন্টটাকে পেয়েছিলেন? পেশেন্ট তো খুবই খারাপ ছিল। বাড়ির লোকের প্রত্যাশা ছিল না এই পেশেন্টকে, মানে পেশেন্টের উপর তাকে এইভাবে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে সেই আশা তাদের ছিল না। এবং এই পেশেন্ট আমার এখানে আসার আগে কলকাতার একটা নার্সিংহোমে ভর্তি ছিল। তো সেখানে খুবই খারাপ অবস্থায় ছিল এবং তারা খরচাও পেরে উঠছিল না। আমাদের হসপিটালের সন্ধান পেয়ে এখানে এসছেন। বাকিটা আপনি বলবেন। তো ইচ্ছা স্ট্যাটাস ছিল, আমরা শুধু সিরিঞ্জ পাম্পে নোরাট চলছিল তা না, আরো আনুষঙ্গিক অনেক ইনজেকশন চলছিল ওর জীবনদায়ী ঔষধ। এবং আমাদের যে যত্ন, আমাদের যে ট্রিটমেন্ট, তাতে করে ও এখন অনেক ভালো আছে। আমরা ভেন্টি থেকে রিমুভ করি, আজকে পুরোপুরি ছুটি দিয়ে বাড়ি পাঠাচ্ছি। আচ্ছা পেশেন্টের গার্জিয়ান আছে? আচ্ছা পেশেন্ট আপনি বলুন আপনার নাম কি? একটু তাকান। আচ্ছা আপনার কেমন লাগছে আজকে ভালোভাবে বাড়ি যাচ্ছেন? আপনার ভালো লাগছে তো? ঠিক আছে। আচ্ছা আপনি পেশেন্টের হাজবেন্ড, ওদিকে তো একটু আপনার নাম কি? আমার নাম শাহরুখ শেখ। আমার ওয়াইফকে আমি কলকাতায় বারুইপুর হসপিটাল নিয়ে গিয়েছিলাম। বারুইপুর হসপিটাল থেকে কলকাতায় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়েছিলাম। ওখানে অতিরিক্ত বিল হচ্ছিল এবং পরিষেবা ভালো ছিল না, ওই জন্য আমাদের বারুইপুরে লাইফ কেয়ার নার্সিংহোমে নিয়ে এসেছি। ওয়েল কেয়ার নার্সিংহোমে নিয়ে এসেছি। এনে পেশেন্ট আর সুস্থ হয়ে পেশেন্টকে বাড়ি নিয়ে যাচ্ছি। পেশেন্ট ভেন্টিলেশনে ছিল? পেশেন্ট ভেন্টিলেশনে ছিল, সেখান থেকে পেশেন্ট নর্মাল বেডে দিয়ে আজকে পেশেন্টকে বাড়ি নিয়ে এখানকার যাচ্ছি। পরিষেবা কেমন লেগেছে আপনাকে? এখানকার পরিষেবা খুব সুন্দর এবং খুব ভালো। আপনারা আসুন, পরিষেবা খুব ভালো। আচ্ছা পেশেন্টের ফাদার, আপনি বলুন আপনার কি হয়? পেশেন্ট মেয়ে। আপনার মেয়ে। আপনার পরিষেবা কেমন লেগেছে? ভালো তো? আপনারা সব খুশি তো? খুব খুশি। আচ্ছা আমরা সবাই এখানে আছি, ওয়েল কেয়ার নার্সিং বারুইপুর আপনাদের সাথে সবসময় আছে। আমরা সমস্ত মেডিকেল এন্ড ক্যাশলেসও এখানে আছি, আর সমস্ত সার্জারিজ তো করছি আমরা, কার্ডিয়াক সার্জারি বাদে আমরা এগুলো সবই সার্জারি এখানে হয়। থ্যাংক ইউ। ডক্টর অরুণ কিছু বলুন। তো খুবই খারাপ অবস্থায় এসেছিল, এখন ভালোভাবেই সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। তো সেক্ষেত্রে আগামী দিনের আশপাশের সবাইকে জানানো বা বলা যে আইসিইউ বাড়িতে আছে, ক্রিটিক্যাল এমার্জেন্সি প্রত্যেকে 24 ঘন্টা পরিষেবা এবং ডাক্তার সবাই আছে এবং স্পেশালাইজেশন ক্রিটিক্যাল অপারেশন থেকে শুরু করে ক্রিটিক্যাল ট্রিটমেন্ট এমার্জেন্সি সব কিছু এখানে হয়। ওকে থ্যাংক ইউ।